আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ইনায়াস কিচেনে। আজকে আমি করব ঘুগনি, খাসির মাংস দিয়ে ঘুগনি রান্না করব। তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলো দেখে নিই। আমি নিয়েছি মটর, তার সাথে নিয়েছি দুটো কাঁচা ঝাল, নিয়েছি ছোট ছোট কুচি করে আলু, ছোট ছোট টুকরো করে নিয়েছি খাসির মাংস। তোমরা গরুর মাংসও ব্যবহার করতে পারো, আবার মাংস নাও দিতে পারো। পেঁয়াজ নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প নিয়েছি মিট মশলা, আর নিয়েছি ভাজা মশলার গুঁড়ো। এবার চলো দেখে নিই। এরপর একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি এবং তার মধ্যে মটরটা দিয়ে দিলাম, একটু আদা রসুনের পেস্ট দিলাম, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। দিয়ে আমি প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেম লো রেখে দুটো সিটি দেব। যদি তোমরা মটরটা অনেকক্ষণের জন্য ভিজিয়ে রাখো তাহলে তোমাদের দুটো সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে, আর যদি অল্পক্ষণের জন্য ভিজিয়ে রাখো তাহলে তোমাদের বেশি সিটি দিয়ে সিদ্ধ করতে হবে। আমি যেহেতু প্রায় 12 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো আমার মটরটা এমনিতেই অনেকটাই নরম হয়ে গেছে। দুটো সিটি দিলেই আমার দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে। দুটো সিটিতেই আমার মটরটা বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে বেশি গলে না যায়, আস্তে আস্তে থাকবে, আবার ভিতরটা মানে সিদ্ধ হয়ে যাবে, এইভাবে সিদ্ধ করতে হবে। এরপর আমি নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি ও একটা তেজপাতা। এরপর আমি ছোট ছোট টুকরো করে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, দিয়ে আমি একটু মশলাগুলো কষিয়ে নেব। এবার আমি ছোট ছোট টুকরো করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে এবার আমি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখনই আমি এর মধ্যে আলু বা বুট দেব না, একটু জল দিয়ে, অল্প পরিমাণে জল দিয়ে আগে আমি মাংসটা সিদ্ধ করে
এবার আমি একদম অল্প পরিমাণে জল অ্যাড করছি। জলটা দিয়ে আমি আগে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। একদম সামান্য পরিমাণে জল দিয়ে আমি মাংসটা প্রথমে সিদ্ধ করে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। দেখো আমার মাংসটা একটু সিদ্ধ হয়ে এসেছে এবং এর থেকে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দেব। জলটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতেই রাখছি। দেখো আমার এর মধ্যে এখনো একটু জল আছে, তো আমি আরেকটু এটা ঘন করব। এবার আমি এর মধ্যে ছোট ছোট করে টুকরো করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা আমি প্রথমে দিইনি, কেন আলু অনেক তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য আলুটা আমি শেষের দিকে দিয়েছি। আর এর মধ্যে মিট মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম হাই রেখে রান্নাটা করতে হবে। এখন আলুটা গলে গেলে আমি ঘুগনিটা নামিয়ে নিয়েছি, নামিয়ে একটি বাটিতে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজের কুচি এবং একটু ভুজিয়া ছড়িয়ে দিচ্ছি। দেখো আমার ঘুগনিটা দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও এটা অসাধারণ হয়েছে। এটা তোমরা শুধু মুখেও খেতে পারো, আবার রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করা যেতে পারে। তো এটা খেতে অসাধারণ লাগে। আমি এখানে খাসির মাংস ব্যবহার করেছি, তোমরা চাইলে গরুর মাংস বা চিকেন যে কোনো কিছু ইউজ করতে পারো, চাইলে মাংসটা অ্যাভয়েড করে এমনিতেও করতে পারো। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।